মাত্র 40 সেকেন্ড দেখেন মাত্র 40 সেকেন্ডে কিন্তু একদম গুঁড়ো। এই আস্ত হলুদ এরকম পাউডার। আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম মিয়াকো হোলসেল জোনের নতুন আরো একটি ভিডিওতে। এবং বরাবরের মতো আমাদের সাথে আছেন কাউসার ভাই। কি অবস্থা কাউসার ভাই? আলহামদুলিল্লাহ ভাই সামনে কি দেখতে পাইতাছি? এই যে এডি আজকে নিয়ে আসছে একেবারে কোয়ালিটিফুল ব্লেন্ডার। বাজারে যেহেতু সেরা কোয়ালিটির যে ব্লেন্ডার আছে তার ভিতরে কিন্তু এগুলো অরিজিনাল ইন্ডিয়ান ব্লেন্ডার হবে এবং পিওর ওয়াট গুলোতেও থাকবে। ভাই আমরা কি দীর্ঘ সময় ধরে কাজ করতে পারবো এগুলোতে? এগুলো দিয়ে আপনি দীর্ঘ লং টাইম কাজ করতে পারবেন। আপনি যদি একটানা 5 মিনিট করে চালাতে থাকেন, একটানা 30 মিনিট চালাতে পারবেন। একটানা 30 মিনিট চলতে পারবেন। 5 মিনিট চালিয়ে আপনি 1 মিনিট রেস্ট দিবেন, এরকম করে আপনি 30 মিনিট কিন্তু চালাতে পারবেন। আর বাসা বাড়িতে কিন্তু সাধারণত কিন্তু 30 মিনিট না, 5 মিনিটেই কাজ শেষ। হ্যাঁ ভাই, তো আজকে কি করে দেখাবেন আমাদের? আজকে হলুদ, তারপরে আপনার যে ডালের বেসনটা এবং ধনের থেকে আপনার যে পাউডারটা করব, ধনে গুঁড়া হবে কিন্তু। ওকে ভাই, তো আমরা কাজের পাশাপাশি জেনে নিব এগুলার ওয়াট কেমন কি এবং এটা কত মিনিট কাজ করবে, এটার আরপিএম কত। হ্যাঁ, প্রথমে যেটা দেখাও মহারাজা ব্লেন্ডার। নামে মহারাজা না, কাজে কিন্তু মহারাজা। মহারাজা ব্লেন্ডার হবে, এটা কিন্তু 20,000 আরপিএম হবে এবং একটানা কিন্তু 30 মিনিট আপনি চালাতে পারবেন। এবং এটা কিন্তু জারগুলো লকিং সিস্টেম জারগুলো হবে এবং ওয়াটটা হবে 750 ওয়াট। 5 বছরের মোটর ওয়ারেন্টি থাকবে। 5 বছরের মোটর ওয়ারেন্টি? 5 বছরের মোটর ওয়ারেন্টি থাকবে কিন্তু এটা। সাধারণত সব ব্লেন্ডারে 1 বছর ওয়ারেন্টি দেওয়া থাকে, আর এটা দেওয়া আছে 5 বছর। আর 5 বছর দেবেই বা না কেন, এটা 750 ওয়াট আছে কিন্তু এটা কাজ করবে 2014 ওয়াট যেগুলো লেখা থাকে ওরকম কাজ করবে। মানে আপনি একটা ব্লেন্ডার কিন্তু মানে কোয়ালিটিফুল এবং শক্তিশালী ব্লেন্ডার। আর যারা ব্র্যান্ড সম্পর্কে যাদের আইডিয়া আছে তাদেরকে এক্সট্রা ভাবে কোনো কিছু বলতে হবে না। হ্যাঁ, ওকে ভাই, এটা কিন্তু হবে 4 in 1। মানে একটা ব্লেন্ডার কিনলে তো আপনার আদা জুসার মতো কোনো কিনা লাগবে না। আপনার 4টা থেকে একটা শুকনো মশলা, একটা যত ধরনের ভিজা মশলা আছে, আদা রসুন পেঁয়াজ মরিচ মাংস কিংবা সব করতে পারবেন। বড়টা করবেন জুস লাচ্ছি। তারপর অনেক টাইমে হয় না বাচ্চাদের ফ্রেশ জুসটা খেতে, অথবা বাসায় মুরব্বি থাকে সাবার সহ জুসটা খেতে পারে না, তাদের জন্য কিন্তু একটা ফাইবারের জার দেওয়া আছে এবং ফিল্টার সহ কিন্তু দেওয়া আছে। এটা জুসারের কাজ করবে, আমরা ব্লেন্ডিং এর গ্রাইন্ডিং এর সব কাজই করতে পারবো, সব কাজই করতে পারবেন। এবং তার পাশাপাশি আরেকটা আছে আপনার ব্লেন্ডার, যেটা জার্মানির প্রোডাক্ট। হ্যাঁ, ব্র্যান্ডটা ট্যাফেল, অ্যাসেম্বল করে নিয়ে আসে ইন্ডিয়া থেকে। হ্যাঁ, তাই ট্যাফেলটা কিন্তু অনেক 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 পুরনো একটা ব্র্যান্ড। আচ্ছা ভাই, এটার আলাদা কোনো বৈশিষ্ট্য আছে কিনা? হ্যাঁ, ট্যাফেল ব্র্যান্ডটা মালের কোয়ালিটিটা কিন্তু অস্থির কোয়ালিটি কিন্তু করছে আপনার। প্রত্যেকটা লক সিস্টেম, যে জারটা কিন্তু আপনার লক সিস্টেম। অনেক টাইম হয় না যে অনেকের ওই যে ইয়া থাকে, ক্লিপ থাকে, ক্লিপগুলো ভেঙে যায়, এগুলো ভাঙার মতো কোনো কিন্তু চান্স নেই। এটা জাস্ট লক করে দিয়ে চালালে হবে। আর একটা মজার ব্যাপার হচ্ছে, মানে সব ব্লেন্ডার তো আপনার এমনি ডাইরেক্টলি লক করে চালাতে হয়, এরকম লক করে চালাতে হয়। এরকম লক থাকবে না কিন্তু, এটা লকটা থাকবে কিন্তু এখানে চাপ দিলে লকটা, মানে প্রেস সিস্টেমে যে লকটা থাকে, সিস্টেমের লকটা থাকবে। মানে কি এই বুশ ক্ষয়ের কিন্তু এগুলো কোনো চান্স থাকবে না এবং এগুলো নষ্ট হওয়ার চান্স খুবই খুবই কম, মানে একেবারে রেয়ার কিন্তু এগুলো। হ্যাঁ, আর এটা জাস্ট আপনি এখানে চাপ দিবেন, এই যে আবার আপনার লক হয়ে যাবে। এবং লক হয়েছে কি না ওইটা বোঝার জন্য আপনি যখন সুইচটা দিবেন, লকটা হয়েছে, তখন কি আপনার এখানে কিন্তু বাতিটা কিন্তু জ্বলবে। হ্যাঁ, লক হলে বাতি জ্বলবে। কানেকশনটা পাইলে কিন্তু এখানে কিন্তু বাতিটা কিন্তু অটোমেটিক কিন্তু জ্বলবে। যখন এটা আপনার লক হবে না, ধরেন এটা আমি খুলে দেব, অটোমেটিকলি কানেকশন কিন্তু অফ হয়ে গেছে। আপনি জাস্ট এই যে লকটা আছে আর এই লকটা আছে, এই লক বরাবর এখানে রাখবেন, রেখে জাস্ট চাপ দিবেন। চাপ দিলে কিন্তু এখানে কানেকশনটা পেয়ে যাবে। এখানে জাস্ট প্রেস করলে কিন্তু ইন্ডিকেটর লাইটটাও কিন্তু জ্বলে উঠবে, অটোমেটিকলি জ্বলে উঠবে। এবং ওইটা প্রত্যেকটার সাথে কিন্তু অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, প্রতিটার সাথে অটো সার্কিট ব্রেকার দেওয়া থাকবে এটার সাথে। হ্যাঁ, এবং এইটা ট্যাফেল যেটা আছে, এটা কিন্তু 750 ওয়াট মোটর ওয়াট থাকবে। একটানা 30 মিনিট কিন্তু চালাতে পারবেন এবং 5 বছরের কিন্তু এটা মোটর ওয়ারেন্টি থাকবে, 5 ইয়ার্স এর মোটর। এবং এটা এমন একটা কোয়ালিটির মাল, আপনি বিশ্বের যেখানেই যান না কেন, এই ট্যাফেল যেটা আছে, ট্যাফেল এটা যে কোনো জায়গায় কিন্তু আপনি সার্ভিস নিতে পারবেন, ওই দেশে যে কোনো জায়গাতে, যে কোনো। এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড, কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড। তো ভাই কি করে দেখাবেন আজকে? আজকে আপনাকে করে দেখাবো একটু হার্ড জিনিসই করি। এখানে মনে করেন যে আপনার হলুদ আছে, হলুদ এমন একটা জিনিস অনেক হিট করে দেখায়, এটার থেকেও কিন্তু শক্তিশালী কিন্তু হলুদ হয়। এরপরে ধনিয়ার গুঁড়াটা করে দেখাবো এবং আপনার ডাল থেকে কিন্তু বেসনটা করে দেখাবো। আমি হার্ড যে জিনিসটা আছে, বেসন হবে, ধনিয়ার গুঁড়া হবে এবং হলুদের গুঁড়া হবে। আমি হলুদের গুঁড়াটাই করি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত শক্ত শক্ত এবং আস্ত হলুদগুলো আমরা কিন্তু মাঝখান থেকে শুধুমাত্র একটু ভেঙে নিয়েছি, সেগুলো কিন্তু দিয়ে দিলাম। আমাদের
এটা পালস হয়ে গেছে। আমরা এখানে 1 2 3 তিনটে স্পিডে দিয়ে দেবো। হ্যাঁ দেখেন তিনটে স্পিডে কি অবস্থা হয়। অবস্থা কিন্তু ক্র্যাশ হয়ে গেছে 99 হয়ে গেছে মাত্র 40 সেকেন্ড দেখেন মাত্র 40 সেকেন্ডে কিন্তু কি একদম অবস্থা। গুঁড়ো এই আস্ত হলুদ এরকম পাউডার এবার আপনার ঢেলে দেব ধনে গুলো। হয়ে গেছে আমাদের কিন্তু এটা হয়ে গেছে দেখেন কি অবস্থা একেবারে পাউডার। কি জিনিসগুলো আর কি হলো 8 মিনিট খানি করলে এটা চিনতে পারবেন না এটা যে কি গুঁড়ো। নাকের যে কাছে যদি না দেন তাহলে আর চিনতে পারবেন না। আর অরিজিনাল মশলার যে একটা ফ্লেভার এটা কিন্তু এখন কাছ থেকে কিন্তু পাওয়া যাচ্ছে। এটা আপনার বাইরে যেটা আছে কিনে ওটা খেলে কিন্তু আপনি ওই ফ্লেভারটা কিন্তু পাবেন না। তো ভাই এগুলো সম্পর্কে তো আমরা জেনে নিলাম, তো ভিউয়ার্স এগুলো কিভাবে নেবে? আমাদের যে অনলাইন যারা কাস্টমার আছে যারা অনলাইনে নেবে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো পুরো প্রান্তে কিন্তু প্রোডাক্ট পৌঁছে দেওয়া সম্ভব। সেক্ষেত্রে আপনার 500 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে কুরিয়ার ডেলিভারি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি। তো যারা শোরুমে এসে নিতে চায় তার সেক্ষেত্রে জন্য আমাদের আপনাদের শোরুমের ঠিকানা অফলাইন যারা আসবেন তার জন্য আমাদের শোরুমের ঠিকানা ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, দোকান নম্বর 8890 90 91 এবং 96 97। ধন্যবাদ কাসার ভাই এত চমৎকার দুটি ব্লেন্ডার দেখানোর জন্য। তো এগুলোর দামগুলো যদি বলে দিতেন। হ্যাঁ দামটা অবশ্যই বলে দেওয়া উচিত, কারণ আমার কথা কি মানুষ বারবারে না, আপনি একবার একটা জিনিস কেনেন, এগুলো একবার কিনবেন লং লাইফ। মানে কথা আছে না প্রোডাক্টের মানুষের গ্যারান্টি নেই, প্রোডাক্টের গ্যারান্টি দরকার। এগুলো আপনি যদি নিয়ম অনুসারে ইউজ করেন 20 বছরে কিছু করতে পারবেন না এগুলো। যেটা যারা মহারাজার এই 4-in-1 দিবেন তার রেট ছিল আমাদের 10,500 টাকা, এখন রেট থাকবে ফিক্সড দাম 7,500। এবং এটা যেটা আছে ট্যাফেল যেটা আছে এটা রেট থাকবে ফিক্সড দাম 10,500 টাকা, মাত্র 10,500 টাকা এবং 7,500 টাকা, 7,500 এবং 10,500। তো ভিউয়ার্স দেখে নিলেন চমৎকার দুইটি ব্লেন্ডার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে কোন ধরনের প্রোডাক্টের ভিডিও পেতে চান তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।